হ্যালো, ওয়েলকাম টু মেডিকেল রিভিউ। অনেকের ডিমান্ড ছিল যে স্যার একটা ভালো কফ সিরাপ সম্পর্কে আলোচনা করুন, এবং অনেকের ডিমান্ড ছিল এমব্রক্সল হাইড্রোক্লোরাইড এবং সালবুটামল কম্পোজিশন নিয়ে যে কোনো একটা মেডিসিন নিয়ে আলোচনা করুন। তো আপনাদের ডিমান্ড রাখার জন্য আজকে আমি চলে এসেছি সেরকম একটা মেডিসিন নিয়ে, যেটা প্রোডাক্টিভ কফ রিলিজ করতে খুব ভালো এবং খুব কার্যকারী এফেক্ট দেয়। ঠিক আছে, তো প্রথমে ভিডিওটা শুরু করার আগে প্রথমে জানতে হবে যে আমাদের কফ কত ধরনের হয়। অ্যাকচুয়ালি মানুষের কফ তিন ধরনের হয়ে থাকে। এক ধরনের হলো ড্রাই কফ, আরেকটা হলো অ্যালার্জিক কফ, আরেকটা হলো কি প্রোডাক্টিভ কফ। তো এমব্রোডিল এস এই যে সিরাপটা রয়েছে, তো এই সিরাপটি প্রধানত কোন কাজে ইউজ হতে পারে প্রথমে জানতে হবে আমাদের। তো এটা মূলত প্রোডাক্টিভ কফের ক্ষেত্রে ইউজ হয়ে থাকে। তো প্রোডাক্টিভ কফটা বলতে গেলে কি বুঝি, বা প্রোডাক্টিভ কফটা কি? আসলে প্রোডাক্টিভ কফ বলতে গেলে যখন আমাদের লাংসের ভিতরে আমাদের কফটা বসে যায়, উঠছে না এবং কাশি হচ্ছে, সেই সময় এই মেডিসিনটি খুব ভালো কাজ করে থাকে, এই এমব্রোডিল এস। ঠিক আছে, তো মেডিসিনটি যে কম্পোজিশন রয়েছে এবং কোন কোম্পানি তৈরি করে, প্রাইস কী, সেটাকে প্রথমে দেখে নেওয়া যাক। তারপর জানবো এর কাজ কী এবং কীভাবে কাজ করে এবং এর সাইড এফেক্টস কী রয়েছে। তো মেডিসিনটির দাম দেখতে পাচ্ছ 27 টাকা 60 পয়সা মতন প্রাইস রয়েছে। অ্যারিস্টো কোম্পানির দ্বারা তৈরি করা। অ্যারিস্টো এটা একটি ফেমাস কোম্পানি এবং খুব ভালো একটি মেডিসিন, এই কোম্পানির দ্বারা তৈরি করা। আর এর ভিতরে যে দুটো কম্পোজিশন রয়েছে, এমব্রক্সল হাইড্রোক্লোরাইড 15 mg আর সালবুটামল রয়েছে 1 mg। তো দুটোর কম্বিনেশনে তৈরি করা আছে মেডিসিনটি। তো প্রথমে জেনে নেওয়া যাক যে দুটো কম্পোজিশন কী করে কাজ করে। প্রথমে যেটা রয়েছে এমব্রক্সল হাইড্রোক্লোরাইড, এটা অ্যাকচুয়ালি প্রোডাক্টিভ কফ, অর্থাৎ আমাদের লাংসে যে সমস্ত কফটা বসে গেছে, ঠিক আছে, সেই কফটাকে কি করে তরল করে দেয় এবং তরল করে দিয়ে সেই কফটাকে তুলে দিতে সাহায্য করে। অর্থাৎ প্রোডাক্টিভ কফ যাদের রয়েছে, বুকের ভেতরে দীর্ঘদিনের সর্দি বসে গেছে, তো সেই ক্ষেত্রে এই এমব্রক্সল হাইড্রোক্লোরাইড কী করে সেই জায়গায় গিয়ে কফটাকে তরল করে দেয় এবং তুলে দেয়। আর সালবুটামল কী কাজ করে, অনেকে দেখা যায় কাশতে কাশতে হাঁপিয়ে যাচ্ছে, ঠিক আছে, তো হাঁফানির টান চলে আসে এবং সেখানে অনেকের শ্বাসকষ্ট হয়ে থাকে। আর এই সালবুটামল কী করে, এই যে শ্বাসকষ্ট হচ্ছে কফের জন্য এবং যে হাঁফিয়ে যাচ্ছে হাঁফানির টান, সেইটা থেকে আমাদের মুক্তি দেয় এবং রিলিফ দেয়। আর এইভাবে এমব্রক্সল হাইড্রোক্লোরাইড আর সালবুটামল কম্পোজিশনের মেডিসিন কাজ করে থাকে। এমব্রোডিল এস এটি ইউজ করা হয়ে থাকে। তো মেনলি এটা যাতে প্রোডাক্টিভ কফ রয়েছে, দীর্ঘদিন কফ জমে রয়েছে বুকের ভিতরে, তো তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি কাজ করবে। ড্রাই কফ বা অ্যালার্জিক কফের ক্ষেত্রে এই মেডিসিনটি নয় এবং এই মেডিসিনটি কাজ করবে না। তো অনেকে কোশ্চেন করবেন যে এর সঙ্গে কি কোনো অ্যান্টিবায়োটিক খাওয়া যায়? হ্যাঁ, এর সঙ্গে অ্যান্টিবায়োটিক আপনারা নিতে পারেন, যে কোনো পেনিসিলিন গ্রুপের বা অ্যাম্পিসিলিন, অ্যাম্পিলক্স নিতে পারেন, বা আমোক্সিলিন গ্রুপের ক্লেভনেট, ক্লেভম 625, র্যান্ডেগালাম বা যে কোনো মক্স আপনারা নিতে পারেন, কোনো প্রবলেম নেই। তো এর সঙ্গে যদি অ্যান্টিবায়োটিক নেন তো খুব ভালো কাজ করে থাকে। এবং অ্যান্টিবায়োটিক সম্পর্কে এবং বিভিন্ন কফ সিরাপ সম্পর্কে আমাদের চ্যানেলের ভিতরে ভিডিও দেওয়া রয়েছে এবং আমি এই ভিডিওটির লাস্ট এবং ডেসক্রিপশনে এটি দিয়ে দেব। তো যাদের যাদের প্রয়োজন রয়েছে সেখান থেকে দেখে নিতে পারো আই বটনে ক্লিক করলে। আচ্ছা, এবার চলে আসি সাইড এফেক্ট সম্পর্কে। তো এমব্রোডিল হাইড্রোক্লোরাইড এবং সালবুটামল যে কম্পোজিশনের যে মেডিসিনটি রয়েছে, এটা সাইড এফেক্টস এমন কিছু নেই। তবে সালবুটামল কম্পোজিশনের যে মেডিসিনগুলি রয়েছে সেগুলি 15 দিনের বেশি ইউজ করা যায় না। আপনারা যে এই মেডিসিনটি ইউজ করবেন 15 দিনের বেশি ইউজ করবেন না। এবং কয় টাইম ইউজ করব, তো অ্যাডাল্ট ব্যক্তিরা এটা দিনে 2 থেকে 3 বার ইউজ করতে পারে। এবং এই মেডিসিনটি নেওয়ার পরে মিনিমাম 30 মিনিটস জল খাবেন না, কারণ জল খেলে কী হয়, এমব্রক্স হাইড্রোক্লোরাইড কী করে, এটা আমাদের যে ভিতরে প্রোডাক্টিভ কফ রয়েছে সেটাকে তরল করতে সাহায্য করে। তো জল খেলে সেটা ধুয়ে যাবে এবং প্রপারলি
ওয়ার্ক করতে পারবে না, এবং যার জন্য মিনিমাম এই মেডিসিনটি নেওয়ার পর 30 মিনিট পর্যন্ত জল খাবেন না। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য সাবস্ক্রাইবটা অবশ্যই জরুরি। থ্যাংক ইউ ফর ওয়াচিং।